দেখতে দেখতে রমজান মাস চলে এসেছে, আর এই মাস আমাদের জন্য অনেক বেশি রহমতের এবং বরকতের। মহান আল্লাহ তাআলা অন্যান্য মাসের ইবাদতের তুলনায় এই মাসের ইবাদতে কিন্তু অনেক গুণ বেশি সওয়াব নাজিল করেছেন। তাই এই মাসটা আমাদের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? হোপফুলি সবাই অনেক বেশি ভালো আছেন। আমরাও তো আলহামদুলিল্লাহ অনেক বেশি ভালো আছি। আর সবাইকে রমাদানের অনেক অনেক শুভেচ্ছা। রমাদান মোবারক। যেহেতু রমজান মাস আমাদের ইবাদতের মাস, আর এই ইবাদতের মাসটাকে যেন আমরা রান্নার মাস না বানিয়ে ফেলি, সেদিকে আমাদের খেয়াল রাখতে হবে। সারাদিন রোজা রাখার পরে রেগুলার ইফতারি আইটেম তৈরি করাটাও কিন্তু সো টাফ হয়ে যায় আমাদের মতো বাচ্চার মায়েদের জন্য। তাই আমি কিছু সহজ ইফতারি আইটেম শেয়ার করেছি, আর এটা কিন্তু একদিন বানালে সারা মাস আর কোনো চিন্তা করাই লাগবে না, কারণ সবগুলো আইটেম আপনারা ফ্রোজেন করে রাখতে পারবেন লং টাইম ধরে। আর কিভাবে সংরক্ষণ করবেন তার কিছু টিপস অ্যান্ড ট্রিক্স আমি শেয়ার করেছি। সো স্কিপ না করে ফুল ভিডিও জুড়ে আমার সাথেই থাকবেন। সো লেটস গেট স্টার্টেড। সো প্রথমেই আমি চিকেন কিমা তৈরি করে নিব, আর এটার জন্য আমি বোনলেস চিকেন নিয়েছি প্রায় হাফ কেজির মতো। আপনারা আপনাদের পরিমাণ মতোই চিকেন নিয়ে নেবেন। আর চিকেনগুলোকে আমি খুব সুন্দরভাবে নাইফ দিয়ে কেটে নিয়েছি। আর চিকেন কিন্তু ব্লেন্ড করা যাবে না। সো চিকেনের পরিবর্তে বিফটাও কিন্তু আপনারা ইউজ করতে পারেন। চুলায় একটি পাত্রে প্রথমে আমি রান্নার রেগুলার তেল দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। দেন আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। সো পেঁয়াজটা কিন্তু এখানে একটু বেশি পরিমাণেই দিয়েছি। পেঁয়াজটা যখন হালকা ব্রাউন কালার হয়ে যাবে তখনই আমি আদা রসুনের পেস্ট দিয়ে দিব প্রায় 1 চামচের মতো। সবগুলো উপকরণ যখন হালকা একটু রোস্ট হয়ে যাবে, আর এই পর্যায়ে আমি দিয়ে দিব লবণ, হলুদ ও মরিচের গুঁড়া 1 টেবিল চামচ পরিমাণ মতো। আর দিয়ে দিব সয়া সস প্রায় 2 টেবিল চামচের মতো। হালকা একটু নেড়ে চেড়ে এখন আমি এই পর্যায়ে দিয়ে দিচ্ছি ব্ল্যাক পেপার বা গোলমরিচের গুঁড়া। এখানে আমি এভাবেই ক্রাশ করে দিয়ে দিচ্ছি পরিমাণ অনুযায়ী। আর এই পর্যায়ে দিয়ে দিব মাই মোস্ট ফেভারিট থিংস, এটা হচ্ছে টমেটো কেচাপ আর হচ্ছে বারবিকিউ সস। সো দুইটাকে আমি একটু টুইস্ট করে দিয়ে দিচ্ছি। আর এই বারবিকিউ সসটা দেওয়ার কারণে কিন্তু চিকেন কিমাটা খেতে একেবারে স্মোকি ফ্লেভারে হয়ে যাবে, কারণ এটাতে কিন্তু স্মোকি ফ্লেভার আছে। তবে হাতের কাছে যদি আপনার বারবিকিউ সস না থাকে তাহলে টমেটো কেচাপ বা ফ্রেশ টমেটো ইউজ করলেও হবে। চিকেনগুলোকে একটু কষানোর পরে এখানে আমি গ্রেট করা গাজর আর আলু কুচি দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ভেজিটেবলস এখানে অ্যাড করে দিতে পারেন। আর দিয়ে দিব কাঁচামরিচ। আমি এখানে প্রায় 3 থেকে 4টা ইউজ করেছি, এভাবে কুচি কুচি করে দিয়ে দিয়েছি। এখন আমি ঢাকনা দিয়ে রান্না করে নিব। আর এই পর্যায়ে ঢাকনাটা খুলে আমি দিয়ে দিচ্ছি চিজ। আমি এখানে মজারেলা চিজটাই ইউজ করেছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ব্র্যান্ডের চিজই এখানে ইউজ করতে পারেন। সো ইয়েস, এই তো রেডি হয়ে গিয়েছে আমার মজাদার চিকেন কিমা। আর এই কিমাটা দিয়ে কিন্তু অনেক রকমের রেসিপি আপনারা তৈরি করতে পারবেন। এখন আমি ডোটা তৈরি করে নিব। এখানে আমি আটা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, আর দিয়ে দিব তেল, লবণ, কালো জিরা। সো সবগুলো উপকরণ খুব ভালোভাবে একটু মিক্স আপ করে নিচ্ছি। আর ডোটা তৈরি করে নিচ্ছি দুধ দিয়ে। এখানে কিন্তু পানি ইউজ করা যাবে না। আর আমি 2 টেবিল চামচ চিনিও কিন্তু ইউজ করেছি। এই পর্যায়ে ঢাকনা দিয়ে প্রায় 1 আওয়ারের মতো রেস্টে রাখবো। সো ডোগুলোকে আমি এভাবে ডিভাইড করে নিয়েছি, এতে করে শেপগুলো আরো বেশি সুন্দর হবে। এখন আমি এগুলো বেলে নিচ্ছি। এগুলো কিন্তু একেবারে রুটির মতো পাতলা করা যাবে না, একটু মোটা সাইজের রাখতে হবে। সো সবগুলো ডো আমি এভাবেই একে একে বেলে নিচ্ছি, এতে করে বানাতে গিয়ে অনেক সুবিধা হবে। আর এখানে আমি বিভিন্ন শেপের করব, লাইক হচ্ছে রোল টাইপের হবে, দেন হচ্ছে সামোসা টাইপের হবে, সিঙ্গারা টাইপেরও করতে পারেন, আর আরো অনেক বিভিন্ন আপনার যা খুশি তাই ডিজাইন করে নিতে পারেন আর কি। এখন আমি পানি ও আটা দিয়ে একটা
লিকুইড তৈরি করেছি, এটা দিয়ে কিন্তু বাইন্ডিং এর কাজ করবে। সো দেখতেই পাচ্ছেন কিমাটা দেওয়ার পরে আমি একটু যে কুলি পিঠা যে শেপ টাইপের হয় সো ওইটা করে নিচ্ছি। যদিও আমিও খুব ভালো ডিজাইন করতে পারি না, আর এই কুলি পিঠার এই ডিজাইনটা তো মোটেও পারি না। সো আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইন করে নিতে পারেন। আর এই পর্যায়ে আমি একটু কদম ফুলের মতো ডিজাইন তৈরি করার ট্রাই করতেছি। সো এই তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা ডিজাইন হয়ে গিয়েছে। আর এই যে আশিয়া বুড়ি কি করে, কি করো আশিয়া তুমি? আমি হচ্ছে ম্যাশ পটেটো বানাচ্ছি। প্রথমে এটা দেব, এটা তারপরে একটু বেল নেব। ইয়ামি হবে অনেক। ম্যাশ পটেটো দিয়ে হচ্ছে আমি একটু ম্যাশ পটেটো একটু এই করব, মিলাবো। আশিয়া সালাম দাও। আসসালামু আলাইকুম। হুম, আমি আলুটাই বেছে নিয়েছি, এবার আমি এটাই দেব। দেখো এর অবস্থা আগে দেখা। আর আমি যখন কাজ করি আশিয়াকেও বিজি রাখার ট্রাই করি। ও অনেক ইন্টারেস্ট নিয়ে আমি যেটা করি সেটাই কপি পেস্ট করার ট্রাই করে। আর এভাবেই কিন্তু খেলার ছলে ছলে ও অনেক কাজই শিখে গিয়েছে মাশাল্লাহ। আর শুধুমাত্র ছোট ছোট বাচ্চার মায়েরাই জানে যে বাচ্চা নিয়ে ইফতারি তৈরি করাটাও কতটা টাফ হতে পারে। সো আগে ভাগেই যদি আমরা কিছু কাজ এভাবে গুছিয়ে রাখি তাহলে কিন্তু রমজান মাসে আমাদের কোনো অসুবিধাই হবে না। সো দেখতেই পাচ্ছেন এখানে আমি বিভিন্ন ধরনের শেপ তৈরি করে নিয়েছি। আমি এখানে ন্যাগেটসও তৈরি করে নিয়েছি চিকেনের। সো চিকেন ন্যাগেটসের রেসিপিটা আমি শেয়ার করতেছি না, কারণ ভিডিওটা আরও বেশি লেন্থি হয়ে যাবে। আর চিকেন ন্যাগেটসের রেসিপি অলরেডি আমার চ্যানেলে আছে, সো লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, চেক আউট করতে ভুলবেন না। আর এখন আমি তৈরি করে দেখাবো পটেটো বাইটস, আর এটা কিন্তু একটা চাইনিজ খাবারই বলতে পারেন। আর এই রেসিপিটা আমার বাচ্চারা তো অনেক বেশি লাইক করে। সো এখানে প্রথমে আমি নিয়ে নিয়েছি আলু পরিমাণ মতো, এখানে আমি বয়েল করে নিয়ে নিয়েছি। এখন আমি দিয়ে দিব গোলমরিচ আর লবণ আর হচ্ছে বাটার। সো ব্যাস এই তিনটা উপকরণেই কিন্তু তৈরি হয়ে যাবে মজাদার পটেটো বাইটস। আর এই যে আশিয়া সোনা আমার প্রত্যেকটা কাজে হেল্প করবে। সে বলতেছে মাম্মি আমি একটু ক্রাশ করব গোলমরিচ, তো আমিও করতে দিয়েছি। আর আশিয়া মনে করে যে এগুলো নাকি প্লে, আর আমিও কাজের ফাঁকে ফাঁকে এরকম প্লে করতে দিই একটু, তাতে কাজও একটু শিখবে আর ও বেশি এনজয় করে। তো সবগুলো উপকরণ খুব ভালোভাবে মেখে আমি এরকম আলু ভর্তার মতো করে নিয়েছি। আর এখন আমি জিপলক ব্যাগে ভরে নিয়েছি, ছোট্ট একটা ছিদ্রও করে নিয়েছি, তাহলে সুবিধা হবে। আর এভাবে শেপ তৈরি করে নিতে হবে, দেখেই আপনারা বুঝে নিচ্ছেন নিশ্চয়ই। তো সবগুলো শেপ এরকম তৈরি করা হয়ে গেলে এখন আমি এটা ফ্রিজে রাখবো প্রায় 1 আওয়ারের মতো। সো 1 আওয়ার পরে বের করে আমি এটাকে বাইট আকারে একটু নাইফ দিয়ে কেটে নিচ্ছি। এখন আমি এগুলোকে জিপলক ব্যাগে ভরে নিচ্ছি, আপনারা চাইলে কোনো বক্সেও রাখতে পারেন। আর এগুলো কিন্তু আপনারা ফ্রিজে 2 মাসের মতো সংরক্ষণ করে খেতে পারবেন। ফ্রাই করার আগেই জাস্ট ফ্রিজ থেকে বের করে ফ্রাই করতে হবে, এটা কিন্তু ডিফ্রস্ট করা যাবে না। তো সবগুলোই ফ্রিজে রেখেছিলাম 1 ঘন্টার মতো, এখন আমি জিপলক ব্যাগে ভরে নিচ্ছি। যারা কিনা একটু হেলথ কনসিয়াস
তেলের কোনো জিনিস খেতেই চান না, তারা চাইলে কিন্তু এয়ার ফ্রাই করেও এগুলো খেতে পারবেন, বা ডুবো তেলে ভাজলে একটু বেশি টেস্টি হবে। আর ছোলাটাকেও আমি বয়েল করে নিয়েছি, এতে করে দেখা যায় ইফতারের টাইমে অনেক বেশি সেভ হবে আর কি। আদারওয়াইজ রেগুলার ছোলা ভেজানো সিদ্ধ করতে গেলে অনেক বেশি টাইম লেগে যাবে। দ্যাটস ওয়াই আমি এরকম বক্সে বক্সে করে রেখে দিয়েছি, তাহলে ইফতারের টাইমে জাস্ট নিয়েই ভেজে ফেলবো। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার সবগুলো প্যাকেজ রেডি, জাস্ট নিব আর ভেজে জাস্ট ইফতারের টেবিলে দিয়ে দিব, দ্যাটস ইট। আর এই যে আমার পাখির বাচ্চাগুলো, আমি কাজ করতে থাকলে তারাও একটু বিজি থাকে, তারাও এরকম প্লে করে। আসিয়া তো কাজে ব্যস্ত। এখানে আরো অনেক কথা ছিল, বাট ওগুলো কেটে গিয়েছে সাউন্ডের প্রবলেমের জন্য। এই তো হোপফুলি আজকের ভিডিওটি আপনাদের জন্য অনেক বেশি হেল্পফুল হয়েছে। আর ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও ব্লগে। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যেহেতু রমজান মাস, আমরা সবাই বেশি বেশি ইবাদত করব, আল্লাহর পথে চলবো। সবাই আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আর সবার বাচ্চাদের জন্য আমার মন থেকে অনেক বেশি দোয়া, সবার ফ্যামিলির জন্য। নিজে ভালো থাকবেন, অন্যকে ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।